আসসালামু আলাইকুম। আইডিয়াল পাওয়ার ডেভেলপ এর পক্ষ থেকে আপনাদের সবাইকেই জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের টপিক একটি এয়ার কম্প্রেসর আমরা কিভাবে ফল্ট রিসেট করব। তো এই কম্প্রেসরটির নাম অ্যাটলাস কপকো। এটি একটি স্ক্রু টাইপ কম্প্রেসর। তো এই কম্প্রেসরগুলির ভোল্টেজ আপ ডাউন বা লোড বিভিন্ন সময় ট্রিপ করে থাকে। তো আমরা আজকে এই ফল্ট রিসেট কিভাবে করতে হয় সেটাই দেখব। তো আমাদের এখানে একটা মেনু বাটন আছে, মেনু বাটনে চাপ দেওয়ার পরে আমাদের কিছু অপশন আসবে। এই অপশনগুলি বিভিন্ন অপশনের বিভিন্ন কাজ আছে এখানে। তার মধ্যে আমরা এখানে যে হলুদ কালারের যে আইকনটি আছে এখানে আমরা ক্লিক করব। তো এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটি হলুদ কালারের আইকন। তো আমরা এই হলুদ কালার আইকনটি ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছি রিসেট এবং মডিফাই। আমরা মডিফাই করতে চাইলে এখান থেকে মডিফাই করতে পারি, অথবা আমাদের প্রয়োজন রিসেট করা। তো আমরা এখানে রিসেটেই চাপ দিব। আমাদের রিসেট অলরেডি হয়ে গেছে। তারপর আমরা ক্রস চিহ্ন দিয়ে যেটা আছে এটা দিয়ে আমরা বের হয়ে আসব। দেখেন আমাদের ফল্ট রিসেট যেটা ছিল এটা আমাদের ফল্ট রিসেট হয়ে গেছে। এখানে স্ট্যান্ড বাই আমরা অন করব। এখন এখানে লেখা আসছে স্ট্যান্ড বাই। ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটি সেটিংস আইকন ফ্ল্যাশিং করছে। এটারও একটি রিসেট আছে, আমরা পরবর্তী কোনো এক ভিডিওয়ে আপলোড করব। প্রেসারটি অন করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রেসার আপ ডাউন করছে। অলরেডি 7.9 বার হয়েছে। এবং পাশে টেম্পারেচার দেওয়া আছে। টেম্পারেচার ধীরে ধীরে বাড়ছে। অলরেডি 51 সেলসিয়াস টেম্পারেচার হয়ে আছে। কম্প্রেসারে কোনো প্রবলেম হলে উপরের যে লাল কালারের ইন্ডিকেটর আছে এটা ফ্ল্যাশিং করবে। এ দেখে বুঝবেন কম্প্রেসারে কোনো না কোনো প্রবলেম হয়েছে, আর তার মেনটেনেন্স করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।